স্বাধীনতার 75 বছর পূর্তি উপলক্ষে অমৃত মহোৎসব চলছে। আর এই পুণ্য লগ্নে পুণ্য দিনে আজকে এই অমৃত মহোৎসবের শেষ দিন 14 আগস্ট। আগামীকাল থেকে আমাদের 76তম স্বাধীনতা দিবসের পতাকা উঠবে। আমরা ভারতীয়রা সম্পূর্ণ বছর আমরা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই অমৃত মহোৎসবের আমরা সূচনা করেছি, আমরা এনজয় করেছি। আমরা ভারতবর্ষকে শুধু এক ভূখণ্ড হিসাবে ধরি না, এই মৃন্ময়ীর মধ্যে আমরা চিন্ময়ী রূপ দেখি। আমরা সব ভারতীয়রা, সমগ্র বিশ্বের মানুষ জানে আমাদের এই ভূখণ্ডকে আমরা মায়ের রূপে, মাতৃরূপে আমরা বন্দনা করি, যার জন্যে আমরা বন্দে মাতরম বলি, যার জন্যে আমরা ভারত মাতা কি জয় বলি। আমরা 75 বছরে আমরা কি পেয়েছি কি হারিয়েছি সে হিসেবে নয়, আজকের দিনে আমরা পরম পিতার কাছে প্রার্থনা করব, তিনি যাতে আমাদেরকে শক্তি দেন, যাতে আমরা এই মায়ের জন্যে কোনো না কোনো জায়গায় অল্প হলেও যাতে কিছু করে যেতে পারি। আমরা সবাই মিলে যাতে ভারত মাকে আমরা বিশ্বের দরবারে, বিশ্বের শ্রেষ্ঠ আসনে যাতে আমরা বসাতে পারি, তার জন্য একজুট হয়ে আমরা কাজ করব। আমি পূর্ণ লগ্নে পূর্ণ মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেককে, গর্বিত নাগরিককে অন্তর থেকে শ্রদ্ধা আমার ভালোবাসা জানাচ্ছি। আর সঙ্গে সঙ্গে আগামী 15 আগস্টের যে পতাকা উত্তোলন হবে, আমি সবাই পতাকার নিচে দাঁড়িয়ে আমরা যাতে এই পণ নেই যে ভারত মায়ের জন্য আমরা সবাই কাজ করব, আমরা সবাই ভারত মাকে উচ্চ আসনে বসানোর সংকল্প নিয়ে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ। ভারত মাতা কি চায়। দেশ আমি इस साल 75वां स्वतंत्रता दिवस मना रहे हैं और हम लोग आजादी का अमृत महोत्सव मना रहे हैं। इस देश की आजादी को पाने के लिए हमारे कई वीरों ने बलिदान दिए हैं, बड़े बड़े वीर जिन्होंने अपनी जान की आहुति देकर हमारे देश की स्वतंत्रता को पाया है, उसकी रक्षा के लिए हम लोग जो यूनिफॉर्म पहनते हैं सालों भर तत्पर रहते हैं। सीआरपीएफ केंद्रीय रिजर्व पुलिस बल 1939 में खड़ी हुई थी और तब से ये देश की सेवा कर रही है। आजाद भारत होने के बाद ये पहले, उससे पहले क्राउन रिप्रेजेंटेटिव पुलिस था, फिर ये केंद्रीय रिजर्व पुलिस बन गया और देश की एकता अखंडता के लिए लगातार मुसलसल कार्य कर रही है। देश के विभिन्न इलाकों में जहां जो भी दिक्कत आती है सीआरपीएफ पहला फोर्स होता है जो रिस्पॉन्स करता है। देश में आतंकवाद की समस्या हो, देश में अलगाववाद की समस्या हो, देश में नक्सलवाद की समस्या हो, हर जगह केंद्रीय रिजर्व पुलिस बल तत्पर रहता है अपनी जान की आहुति देकर और हर तरह की ड्यूटी को, हर विपरीत परिस्थितियों में ड्यूटी का निर्वहन करता है और देश की एकता अखंडता और इसको अक्षम बनाए रखने के लिए कार्य करता है। इसके साथ ही सीआरपीएफ जहां पे अगर देश में किसी जगह पे इलेक्शन होता है वहां भी सीआरपीएफ काम करती है और अग्रणी रूप से काम करती है। अगर देश में कहीं दंगा होता है, कहीं देश में आंतरिक सुरक्षा का मामला आता है, वहां पे सीआरपीएफ अपनी अहम भूमिका निभाती है। सीआरपीएफ का आज स्पेशलाइज विंग भी है जिसमें कोबरा विंग है। कोबरा बटालियंस जो है वो नक्सल विरोधी अभियानों में नंबर एक, देश के जिस कोने में नक्सली गतिविधि हो रही है वहां पे कोबरा बटालियन कार्य कर रही है और सफलतापूर्वक नक्सलियों से लुभा ले रही है। हमारे पास दंगा विरोधी स्पेशलाइज फोर्स है, ये आरएफ बटालियन है, आरएफ की 15 बटालियन है जो कि देश के विभिन्न इलाकों में तैनात है और वहां पे किसी भी विपरीत परिस्थिति आती है, जब दंगा होता है किसी भी इलाके में, वहां पे सबसे पहला फोर्स अगर तैनात होता है तो वो रैपिड एक्शन फोर्स होता है जो कि केंद्रीय रिजर्व पुलिस बल का एक अभिनंदन है और इसका बता दें।
केंद्रीय रिजर्व पुलिस बल अपने अनुशासन के लिए, अपने ट्रेनिंग के लिए और अपने कर्तव्य के लिए 1939 से जाना जाता है। आज भी इसका लोहा पूरा भारतवर्ष मानता है। हमारे देश में जब भी विपरीत परिस्थितियां हुई हैं, चाहे वो चीन की तरफ से आक्रमण हुआ हो, चाहे पाकिस्तान की तरफ से आक्रमण हुआ हो, सरदार पोस्ट है, हॉट स्प्रिंग है, सीआरपीएफ ही थी जो खड़ी थी वहां पे, सरदार पोस्ट पे, हॉट स्प्रिंग पे, दोनों ही जगह सीआरपीएफ ने पूरी की पूरी ब्रिगेड पाकिस्तान के और पूरी की पूरी ब्रिगेड चाइना की अकेले अपने बल पे एक कंपनी लौटा। इसी तरह से राम मंदिर अयोध्या पे आक्रमण हो, चाहे पार्लियामेंट पे आक्रमण हो, केंद्रीय रिजर्व पुलिस बल ही के जवान थे जिन्होंने अपनी जान की आहुति देकर उसकी रक्षा की। केंद्रीय रिजर्व पुलिस बल अपने कर्तव्य के प्रति हमेशा तत्पर रहता है। आज आसाम राज्य में केंद्रीय रिजर्व पुलिस बल हर तरफ तैनात है, कछार डिस्ट्रिक्ट में भी तैनात है और यहाँ पे विभिन्न प्रकार की ड्यूटी कर रहे हैं, लॉ एंड ऑर्डर ड्यूटी भी कर रहे हैं। आसाम मिजोरम बॉर्डर पे हमारी न्यूट्रल कंपनी भी तैनात है और फिर विभिन्न प्रकार के इलेक्शंस, विभिन्न प्रकार के कोई आपातकालीन ड्यूटी आ जाती है तो वहां भी हमारी केंद्रीय रिजर्व पुलिस बल तैनात रहती है। अब बात करें अगर स्वतंत्रता दिवस को मनाने की, तो हमारा 147 बटालियन जो कि काशीपुर सिलचर में तैनात है, पिछले कई दिनों से इस 75वीं वर्षगांठ को मनाने के लिए प्रयासरत है। सेंट्रल गवर्नमेंट की तरफ से, भारत सरकार की तरफ से हम लोगों को ये आदेशित किया गया था कि हम लोग घर घर तिरंगा, घर घर तिरंगा, हर घर तिरंगा, घर घर तिरंगा अभियान से जुड़े और लोगों को प्रेरित करें कि वो 13 तारीख से लेकर 15 तारीख तक अपने घरों पे, अपने कार्यालयों में तिरंगा झंडा लहराए और इसको पूरी तरह से सम्मानित करके और हर जन जन तक पहुंचाए। इसी क्रम में 147 बटालियन और इसकी सातों कंपनी जहां पे तैनात है वहां से निकलकर ये आसपास के स्कूलों में गए, आसपास के लोगों से मिले, बातें की सबको, और जो हम सेंट्रल गवर्नमेंट, भारत सरकार का जो संदेश है वो जन जन तक पहुंचाया हमने। आज भी हमारा एक बाइक रैली निकला था, हर तरफ तिरंगा लहरा रहा था, स्कूल के सब बच्चे जिन्होंने हमारे साथ प्रण लिया कि वो अपने घर जाएंगे और अपने घर के माता पिता जी को बोलेंगे कि हमको भी तिरंगा ला के दीजिए और हमको घर पे करना है। इस अभियान के तहत अभी हम लोग हर तरफ तिरंगा लहरा रहे हैं। आज 13 तारीख है, आज कल और 15 तारीख तक ये अभियान चलता रहेगा। हर घर तिरंगा, घर घर तिरंगा के अभियान तहत हम लोग सब जगह तिरंगा लहरा रहे हैं और ये बहुत ही सफल अभियान हुआ है। इसके साथ ही हमारी बटालियन यहाँ पे 15 तारीख को झंडा रोहन करेगी, उसके बाद दिन भर का प्रोग्राम तय है। यहाँ पे खेलकूद प्रतियोगिता भी कराया जाएगा एवं वृक्षारोपण भी कराया जाएगा। अभी इस पूरे पखवाड़े में हम लोगों ने 12,000 से ज्यादा पौधे अभी रोप दिए हैं और अभी हमारे पास 17,000 का टारगेट मिला है हम लोगों को। 17,000 पौधे इस मंथ के अंत तक हम लोग लगा देंगे। हमारा जो 147 बटालियन की कंपनियां हैं वो एक हालाकांडी में है, एक ISBT सिलचर में ही है और 4 जो तैनात हैं वो हैं असम मिजोरम बॉर्डर के पास। तो हर जगह हम लोगों ने पौधारोपण भी किया है और 12,000 के आसपास पौधे लगा दिए हैं। तो इस तरह से हम लोग इस साल आजादी का अमृत महोत्सव मना रहे हैं और सभी लोगों से अपील कर रहे हैं कि वो बढ़ चढ़ कर हिस्सा लें और बढ़ चढ़ कर इस महोत्सव में हिस्सा लें और इसको सफल बनाएं और अपने बच्चों को, अपने आने वाली पीढ़ियों को ये संदेश दें। हर नागरिकों का काम संदेश दें कि हमारा तिरंगा सबसे ऊंचा हो, हमारे देश का शान आन बान शान हमारा तिरंगा सबसे ऊंचा हो। ये संदेश हम दे रहे हैं और आग्रह भी कर रहे हैं कि वो अपने बच्चों को संदेश दें। नमस्कार, আমি শর্মানি চৌধুরী। আমি গর্বিত
ভারতবাসীর একজন। আমি আজাদী কা অমৃত মহোৎসবের একজন সাক্ষী হতে পেরে 75 বছর পূর্তিতে আমি একজন সাক্ষী হতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি এর জন্য যে এই 75তম বর্ষ স্বাধীনতা আমরা দেখলাম। এবং সবচেয়ে বড় কথা, ঘর ঘর তিরঙ্গা যে শব্দটি, যে কথাটি আজকে প্রায় 3 মাস ধরে সবার মুখে মুখে উঠছে, ঘুরে ঘুরে ঠিকই আজকে যখন 13 তারিখ আসলো, 13 তারিখ আসার পরে কিন্তু দেখলাম সত্যি ঘর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা, তিরঙ্গা এত ভাবে সমস্ত ভারতবর্ষ ছেয়ে গেছে, আকাশে বাতাসে গাছে গাছে সমস্ত গাড়ি বলুন, বিল্ডিং বলুন, ঘর বলুন, মাটির ঘর বলুন, সব জায়গায় তিরঙ্গা। সত্যি আজকে মনে হচ্ছে যেন আমরা 1 বছর কমপ্লিট করলাম 15ই আগস্টের, 1947-এর 15ই আগস্টের স্বাধীনতা দিবস, সেই ব্রিটিশ রাজতন্ত্রের থেকে যখন আমরা মুক্ত হলাম, সেই দিনটি আজকে মনে হচ্ছে 1 বছর কমপ্লিট করলাম। অভূতপূর্ব দৃশ্য আজকে সকালে দেখেছি, সেই দৃশ্যটি হল আজকে 13 তারিখ সমস্ত দিক থেকে র্যালি বেরিয়েছে, যে যেরকম পেয়েছে, কেউ যদি সেখানে 10 জন হয়, 10 জন দিয়ে র্যালি করছে, কেউ 2000 নিয়ে র্যালি বেরিয়েছে, এনসিসি বলুন, স্কাউট বলুন, আর্মি বলুন, মিলিটারি বলুন, একদম সমস্ত স্কুল কলেজ পাড়া প্রতিবেশী শহরের মানুষ গণ্য মান্য অটোরিকশা টুকটুকি সমস্ত মিছিল করে যাচ্ছে। অভূতপূর্ব দৃশ্য, যে দৃশ্য সত্যি মানে ভাবা যায় না, কারণ 75 বছর স্বাধীনতা দিবসেও আজকে আমরা স্বাধীনতা স্বাধীন সেই কথাটা বোধহয় এখনো সঠিকভাবে আমরা বলতে পারি না। কিন্তু একটা জিনিস আমাদের যে ভেতরে জন্মের সময় যে মা বাবার জিন যেরকম আমরা নিয়ে জন্মগ্রহণ করি, ঠিক সেইরকম দেশের লিগেসিটা নিয়েও আমরা জন্মগ্রহণ করি, সেই দেশ দেশ বোধ দেশ প্রেম আমাদের জন্মের থেকে আমাদের শরীরে থাকে, জিনে থাকে, মনে থাকে, সেটা আস্তে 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 করে আমাদের এই স্বাধীনতার জন্য হাজার হাজার ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিলেন, যুবক যুবকরা ঝাঁপিয়ে পড়েছিলেন দেশকে রক্ষা করার জন্য। আজকে আমরা তিরঙ্গা লাগিয়ে নিজেদের মনে করছি, ধন্য মনে করছি, তাহলে বুঝুন ওরা নিজেদের যখন আত্মবলিদান দিয়েছে, নিজেরা যখন ঝাঁপিয়ে পড়েছে, তখন ওদের কত কত গর্ব হয়েছে, কত আনন্দ হয়েছে, সেই জায়গাগুলো আমি আজকে ফিল করতে পেরেছি। আমি সবাই হয়তো ফিল করেছে, কিন্তু আমি আমার ব্যক্তিগত কথাটা বললাম যে আমি আজকে ফিল করেছি যে আজকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের রাসবিহারী বসু, আমাদের ক্ষুদিরাম বসু, এরা যে আত্মবলিদান দিয়েছেন, এদের এদের মানসিক অবস্থা ওই দিনটি, যে ফাঁসির দিন বলুন, আর যেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন প্রথম দেশমাতৃকার সেবাতে, সেই দিন নিশ্চয়ই তাদেরও বোধ হয় আমার আজকে মানসিক অবস্থা যেরকম ছিল তার থেকে হয়তো অনেক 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 গুণে বেশি ছিল, কিন্তু আমরা আজ করতে পেরেছি। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী মহাশয়কে যে আমাদের মনে এই যে স্বাধীনতা এবং ঘর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা কথাটা বলে যে আমাদের ভিতরে যে পজিটিভ ঊর্জাটা উনি জাগিয়েছেন, সে দেশপ্রেম তো সবার ভিতরে থাকে, দেশভক্তি সবার ভিতরে, দেশ প্রেম বোধ সবার ভিতরে থাকে, কিন্তু সেটাকে জাগানো প্রয়োজন হয়। যেমন মা বাবারা শিশুকে হাত ধরে হাঁটা শেখান, পড়া শেখান, ব্যবহার শেখান, ঠিক সেই রকম আজকে আমাদের বিএনপি প্রধানমন্ত্রী মহাশয় আমাদের হাতে ধরে গুছিয়ে দিলেন যে তিরঙ্গাটা শুধু এতদিন আমরা স্বাধীনতা 1947 সন এই আমরা জানতাম স্বাধীনতা, কিন্তু
ঘর তিরঙ্গা হর ঘর তিরঙ্গা আমাদের বুঝিয়ে দিল যে তিরঙ্গাতেই আমাদের দেশের গর্ব, সেটা নিয়েই আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে, আগামী প্রজন্মকে এগিয়ে দিতে হবে। এবং আগামী প্রজন্মের ছেলেরা কিন্তু আমাদের মতো না, ওরা পড়াশোনা করে যার যার জায়গায় সঠিকভাবে দাঁড়িয়ে এস্টাবলিশড হয়ে দেশের জন্য ভাবছে। সেখানে ধর্মান্ধতা আছে কি নেই, সেখানে ভেদাভেদ আছে কি নেই, সেগুলোতে আমি যাচ্ছি না, কিন্তু আমাদের ছেলেমেয়েরা কিন্তু আমাদের থেকে অনেক বেশি দেশপ্রেম, দেশ ভাতৃত্ব এবং জাতিগত ভেদাভেদ এগুলো ছেড়ে কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, ওরা অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় আমরা আগামী দিনে খুব সুন্দর একটি ভারতবর্ষ, যে আমরা নতুন বাতাস চাই, আমরা নতুন আকাশ চাই, আমরা নতুন ভারতবর্ষ দেখতে চাই, আমরা অখণ্ড ভারতবর্ষ দেখতে চাই। কারণ আমরা খণ্ডিত ভারতবর্ষ আমরা এখনো মেনে নিতে পারছি না, কারণ 14ই আগস্ট আমরা খণ্ডিত হয়েছিলাম। এবং আজকেই বোধ হয় একটা সার্কুলার বেরিয়েছে যে আমরা তো 14ই আগস্ট আমরা মানি না, সত্যি আমরা মানি না, মানছি না, মানবো না, মেনে নেই, আগেও নেইনি, আজকেও নেইনি, আগামী দিনেও মানবো না। কারণ আমরা কোনো মতে পাকিস্তান মানি না, বাংলাদেশ মানি না, আরও যে খণ্ডিত খণ্ড খণ্ড হয়ে বিভিন্ন দেশ হয়ে গেছে ছোট ছোট দেশ, সেই দেশগুলো ভারতবর্ষ ছিল কোনো এককালে, সেই সেই ভারতবর্ষ আমরা দেখতে চাই, সেই অখণ্ড ভারতবর্ষ দেখতে চাই। এবং আমার আমাদের আজকের প্রধানমন্ত্রী যিনি আছেন, ওনার মতো আরো আরো অনেক লিডাররা আসুন, আমাদের ছেলেদের হাত ধরে এগিয়ে নিয়ে যান নতুন একটি ভারতবর্ষের দিকে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয়কে অনেক ধন্যবাদ জানাই এবং অনেক অনেক শুভেচ্ছা জানাই আজকে, যে উইশ ইউ এ ভেরি ভেরি হ্যাপি 75 ইয়ার্স ইন্ডিপেন্ডেন্স ডে অ্যান্ড আজাদি কা অমৃত মহোৎসব বাধাই হো আপ মুখ্যমন্ত্রী সাহেব, মুখ্যমন্ত্রীজি বাধাই বাধাই আপকো, ইসলিয়ে জো আপ হাম লোগো কো এসা ঊর্জা দিয়া, প্রধানমন্ত্রী কে সাথ মে এসা ঊর্জা দিয়া, হাম লোগ আপকো স্যালুট করতে হ্যায়, জো আপ জেসা মুখ্যমন্ত্রী হাম লোগো কা হর সময় মিলে অর হাম লোগো কা জেনারেশন আফটার জেনারেশন এসেই চলে, আপকো বহুত বহুত বাধাই। আরেকটি আবেদন আমার জনসাধারণের কাছে, হর ঘর তিরঙ্গা ঘর ঘর তিরঙ্গা, প্রচুর তিরঙ্গা লাগানো হয়েছে সবাই, আমি ব্যক্তিগতভাবে 13 তারিখ থেকে লাগানোর কথা ছিল, আমি কিন্তু 1 আগস্টে আমি কিন্তু আসত, আমার ব্যবসার স্থান এবং আমার বাড়ি পুরো আমি তিরঙ্গা দিয়ে আমি সাজিয়েছি। কারণ আমার এই ঘর ঘর তিরঙ্গা হর ঘর তিরঙ্গাটা আমি মৃত্যু পর্যন্ত ভুলবো না এই কথাটা, কাজে সেটা আমার অত্যন্ত আনন্দ লেগেছে। কারণ আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলটার নাম ছিল নেতাজি বিদ্যাভবন, কাজে দেশের কোনো কিছু হলে আমাদের শরীরে এখনো খুন খলখল করে, কাজে আমি আস্ত এরকম সাজিয়েছি, আমার মনে যতটুকুই হচ্ছে ইচ্ছে হয়েছে আমি করেছি, আমি দেশাত্মবোধক গান আমি একটা থেকে চালাচ্ছি, কিছুই না, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আবেদনটি হলো যে এই তিরঙ্গা গুলো কিন্তু আফটার 15th আগস্ট সেই তিরঙ্গা গুলো আপনারা কি করবেন একবার ভেবে দেখবেন, কারণ তিরঙ্গা কিন্তু প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে, তিরঙ্গা কাগজ দিয়ে বানানো হয়েছে, তিরঙ্গা কাপড় দিয়ে বানানো হয়েছে, সুতির কাপড় দিয়ে বানানো হয়েছে, যেমন শাটিন কাপড় দিয়ে বানানো হয়েছে, তারপর এই যে আমার পড়া আছে পেজ বানানো হয়েছে, এখানে পেজ বানানো হয়েছে, সেইগুলো আপনারা কি করবেন দয়া করে আপনাদের কাছে আমার
বিনম্র অনুরোধ, বিনম্র আবেদন যে আপনারা প্রত্যেকে ঘরে যেটি লাগানো আছে সারা বছর লাগানো থাক, কিন্তু এর বেশি যদি কোনো একটি পতাকা আপনার বাড়িতে বা আপনার শহরে লাগিয়ে রেখেছেন যেগুলো, সেগুলো খুলে নিয়ে সঠিক জায়গায় নিয়ে আপনারা ওগুলোকে জায়গা দেবেন, কারণ ওটা যেন রাস্তায় ঘাটে পড়ে পদদলিত না হয় এবং অপমানিত না হন, কারণ এই তিরঙ্গা, এই তিরঙ্গা আমাদের ভারত মাতৃকার মুকুট, মুকুটের তিনটা পালক, তিন রঙের তিনটা পালক, সেই সেই পালকগুলো যাতে পদদলিত না হয়, অপদলিত না হয় সেদিকে খেয়াল রাখবেন, এই আমার বিনম্র অনুরোধ যে আপনারা রাখবেন। এবং আমি শুধু আপনাদের বলছি না, আমি আমার নিজেকেও বলছি, আমিও আমার ব্যবসায়ী স্থানে যারা যারা কাজ করি ওদেরকে বলে রাখবো এবং আপনারাও বলে রাখবেন যেন এইভাবে আমরা বছরে বছরে আমরা ঘর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গাটা আমরা করতে পারি। অভূতপূর্ব দৃশ্য আজকে সকালে আমরা আমি দেখেছি, যেটা বলে বোঝানো যাবে না যে কি দেখলাম আজকে সকালে। আমি সকালে 7টায় বেরিয়েছি, আজকে আমি কি দেখলাম, স্বর্গীয় অনুভূতি নিয়ে এখন পর্যন্ত আছি, প্রচন্ড ভাবে আবেগ তাড়িত হয়ে আছে, প্রচন্ড ভাবে আমি আবেগ আবেগময় হয়ে আছি আমার দেশ মাতৃকাকে নিয়ে, আমার ভারতী মাকে নিয়ে। এবং আমার বক্তব্য আমি এখানে দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ। নমস্কার, ধন্যবাদ, নমস্কার। আমি মিজবাহুল ইসলাম লস্কর, বড়খলা বিধানসভা চক্রে কংগ্রেসের বিধায়ক। আজকের এই স্বাধীনতার 75 বছর পূর্তির পূর্ণলগ্নে আমি প্রথমে শ্রদ্ধা জানাই আমাদের দেশের বীর সেনানীগণকে, যাদের আত্মত্যাগের ফলে আজকে আমরা এই 75 বছর দেখেছি। স্বাধীনতা সংগ্রামের সময় হাজার হাজার লোক প্রাণ দিয়ে এবং তারা নিঃশর্ত হয়ে প্রাণ দিয়েছেন, তাদের বলির পরিপ্রেক্ষিতে আজকে আমরা স্বাধীন হয়েছি। ভারতবর্ষ অনেক দূর এগিয়েছে এবং আমাদের বিশ্বাস, আমরা যদি একত্রিত একভাবে হয়ে থাকি ভবিষ্যতেও আমরা আরো এগিয়ে যাব। এখানকার একটা কথা হচ্ছে কি, যে ইস্যু নিয়ে, যে বিষয় নিয়ে আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীন হওয়ার মূলে আমাদের ছিল সবের সমান অধিকার এবং গণতন্ত্রটা শক্তিশালী হওয়ার প্রয়োজন ছিল। সেই গণতন্ত্রের উপরে এখন মাঝে মধ্যে কিছুটা আঘাত আছে, এই আঘাতকে আমরা সবাই মিলে প্রতিহত করতে হবে। আমাদের যে অঞ্চল নিয়ে আমরা স্বাধীন হয়েছিলাম সেই অঞ্চল থেকে আমাদের ভারতবর্ষের এরিয়াটা আরেকটু বড় হয়েছে, যেমন সিকিম এসে ঢুকেছে, গোয়া, দমন, দিউ এরাও এসে ঢুকেছে। দেখুন, একসঙ্গে দুইটা দেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান আর ভারত। আজকে ভারত তার পরিধিটা আর একটু বৃদ্ধি করেছে, বয়স পাকিস্তান তার অংশটা দুই অংশ হয়ে গেছে। পশ্চিম পাকিস্তানের গণতন্ত্র বলতে এমন কিছু নেই যেটা পাকিস্তানে, কিন্তু পূর্ব বাংলাদেশ যেটা সৃষ্টি হয়েছে এখনো গণতান্ত্রিক পদ্ধতিতে চলছে। এবং বিশেষ করে এখন যে সরকার আছে আওয়ামী লীগের সরকার, তারা বেশ ভালো ভালো পদক্ষেপ নেয় এবং তাদের উদ্দেশ্য হল ভারতের সঙ্গে একটা ভালো সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করে। আমি আজকের এই পূর্ণলগ্নে আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে সেই সব স্বাধীনতা সংগ্রামী যারা আজকে নেই তাদের পরিবারের যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা বোধ দিচ্ছি। তাদের পরিবারের স্যাক্রিফাইসের ফলে আজকে আমরা স্বাধীন হয়েছি। জয় হিন্দ। আগামীকাল 15 আগস্ট
আমরা সবাই 75তম স্বাধীনতা দিবসের উদযাপন করতে যাচ্ছি। নিউ লাইফ ফাউন্ডেশনের পরিবারের তরফ থেকে আপনার সমগ্র ভারতবাসী তথা শিলচরবাসী সবাইকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এই স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে বলতে চাই যে ভারত সরকারের তরফ থেকে যেভাবে স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য যেসব নির্দেশাবলী নিয়মাবলী দেওয়া হয়েছে সেটুকু সবাই মেনে পালন করুন, আর আগামী দিন যাতে সবাই নেশামুক্ত থাকতে পারে সেই শুভেচ্ছা নিয়ে আবারও আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মর্নিং, নাম রবি সিং হ্যাঁ, কাউন্সিলর নিউ লাইফ ফাউন্ডেশন। और इस बार जो आज़ादी हम लोग का 75th इंडिपेंडेंस डे के लिए, मैं भारत के सभी नागरिक को एवं जो बराक वैली के हम लोग का असम का सिलचर का सभी नागरिक को बहुत बहुत शुभकामनाएं देना चाहता हूं हमारा एंटायर न्यू लाइफ फाउंडेशन के फैमिली की तरफ से। और साथ ही ये बोलना चाहता हूं कि हर एक नागरिक जो अपने आप को भारतीय समझते हैं सब हमारे नेशनल फ्लैग का जो तिरंगा का मान सम्मान इज्जत करे। जो हम लोग का प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने जो बोला है उसका सम्मान करने के लिए उसे मान के चले। और ये भी समझता हूँ जो अपने आप को लोग जो लोग अपने आप को भारत के समझते हैं वो कभी इसका इंसल्ट नहीं करेंगे, अपने तहे दिल से उसका सम्मान ही करेंगे। तो सभी को मेरा रिक्वेस्ट है कि सभी हम लोग का नेशनल फ्लैग का जो इस बार तन मन दिल से उसका सम्मान करे, यहाँ वहाँ ना फेंके उसको। आज़ादी का महाउत्सव खत्म होने के बाद भी उसको एक सम्मान देना चाहिए, एक सम्मानित जगह में उसको ठीक से रखना चाहिए, ना कि यहाँ वहाँ फेंकना चाहिए। थैंक यू। का हमें न्यू लाइफ फाउंडेशन पक्ष देखे समग्र बराकवासी आसामवासी और भारतवासी के 75তম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। কিন্তু দুঃখের বিষয় আজকে 1995 থেকে আমাদের বরাক ভ্যালিতে ড্রাগস ঢুকেছে, আর আজকে 2022 ইংরেজিতে এই ড্রাগসের যে প্রবণতা বেড়ে ইয়ং জেনারেশন 80% ইয়ং জেনারেশন ড্রাগসে ডুবে গেছে। তো আমি প্রশাসন তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটা অনুরোধ রাখছি যাতে এই যুব সমাজকে বাঁচানোর জন্য যে কোনো একটা স্টেপ নেওয়া অত্যন্ত প্রয়োজন। যদি এখনো স্টেপ নেওয়া না হয় তাহলে ভবিষ্যতে ইয়ং জেনারেশন থেকে এই ভারতবর্ষের কোনো আর অফিসার আর্মি পুলিশ আর বেরোবে না, আর প্রত্যেকেই ড্রাগ এডিক্টেড হয়ে যাবে। ধন্যবাদ। আগামীকালকে আমাদের পনেরোই অগস্ট ভারত স্বাধীনতা হওয়ার 75 বছর উদযাপন আগামীকালকে আমরা পালন করব। গত 13 তারিখ থেকে সমস্ত ভারতবর্ষে প্রত্যেকের ঘরে ঘরে তিরঙ্গা লাগানো হয়েছে। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলের ঊর্ধ্বে আমরা সমস্ত বিশ্বকে দেখিয়ে দিয়েছি যে আমরা আমাদের জাতীয় পতাকার নিচে আমাদের ভারতবাসী সবাই আছি। আজকে এই জাতীয় পতাকার মান মর্যাদা আমাদের কাছে অনেক, এই মান যাতে পতাকার মান যাতে থাকে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আমরা জাতীয় পতাকা উত্তোলন করেছি, আমাদের গাড়িতে ব্যবহার করেছি, আমাদের অফিসে ব্যবহার করেছি, আমাদের মন্দিরে মসজিদে সবখানে ব্যবহার করেছি, যাতে আগামী 15 তারিখ সূর্যহস্তের আগে আগে যাতে আমরা সসম্মানে আমাদের জাতীয় পতাকাকে আমরা তুলি আমার ঘরে নিয়ে আসি, যাতে জাতীয় পতাকা ওদিকে ওদিকে পড়িয়ে না থাকে, যাতে জাতীয় পতাকার মর্যাদার হানি না হয়, এটাই সবাই লক্ষ্য করতে হবে। যেভাবে আমরা বীর সেনানীরা অনেক শহীদ হয়ে ব্রিটিশের যন্ত্রণায় ব্রিটিশরা অনেককে ফাঁসি দিয়েছে, অনেক যন্ত্রণার আমরা অহিংসা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা দেশ স্বাধীন হয়েছে, আমাদের সবের প্রতীক আমাদের মান মর্যাদা আমাদের শান বড়াই আমাদের জাতীয় পতাকা, আমাদের আত্মমর্যাদা আমাদের জাতীয় পতাকা, এই জাতীয় পতাকার যাতে সম্মান থাকে এটার উপরে সবাই নজর রাখবেন, এটাই আমার অনুরোধ থাকলো। শিলচর থেকে শ্রীমদ বিজ্ঞানন্দ ব্রহ্মচারী, আজকে ভারতের
75তম স্বাধীনতা দিবস। এই দিবস উপলক্ষে ভারতব্যাপী যে অমৃত মহোৎসব পালিত হচ্ছে, সকলে ঘরে ঘরে তেরঙ্গা উঠছে, সকলকে এই ভারত অমৃত মহোৎসবে যোগদান করার আহ্বান জানাচ্ছি। সকলেই যেন এই ভারত মাতার জয়গান করতে পারে, সকলেই ঘরে ঘরে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা এই দিবস পালন করব। আপনারা জানেন এই ভারতবর্ষ অনেক বিপ্লবের সৃষ্টি হয়েছিল এবং আজকে এই দিনে এই 75তম আজকে এই দিবস এই দিনে স্বাধীন হয়েছিল, অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা লাভ করেছেন ভারতবাসী। তাই এই অমৃত মহা উৎসবকে আপনারা সকলে পালন করবেন। তাই আমি বলতে চাই এই ভারতের ইতিহাস সকলেই জানা, অনেক এই দেশে দেশে এই ভারতের ইতিহাস সম্বন্ধে আমরা ব্যক্ত করেছি যে ভারতবাসীর কল্যাণে সকলেই যেন ঐক্যবদ্ধ থাকি, আমরা এই দিবস পালন করি। আমি জলক চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা 28নং ওয়ার্ডের স্বেচ্ছা পৌরসভা, 28নং ওয়ার্ডের প্রাক্তন কমিশনার। দেশের 75তম স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র শিলচর তথা বরাকবাসী এবং আসাম তথা দেশবাসী সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই যে 75 বছরের আমাদের যে যাত্রা, সেই যাত্রা আগামী দিনে অনন্তকাল ভারত স্বাধীন হয়ে থাকুক এই আশা নিয়ে আমরা আজকের এই 75তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজাদী কা অমৃত মহোৎসবের আমরা পালন করছি। এবং আমি সবাইকে অনুরোধ করব 15 আগস্ট পর্যন্ত আমাদের যে তিরঙ্গার যে বিভিন্ন জায়গায় তিরঙ্গা যাত্রা হচ্ছে বা আমরা জাতীয় পতাকা উত্তোলন করছি, 15 তারিখ পরে যাতে সেই জাতীয় পতাকাগুলো রাস্তায় না ফেলা হয় বা যত্রতত্র না ফেলা হয়, আমি সবাইকে অনুরোধ করব যাতে এই জিনিসটা আমরা ভালো করে খেয়াল রাখি, একটাও যাতে জাতীয় পতাকা রাস্তায় বা অন্য কোনো জায়গায় যাতে আমরা না ফেলি এবং সেই দিকটাতে দৃষ্টি রেখে আমরা সবাই যাতে এই দেশের স্বাধীনতার 75তম বছরটাকে পালন করি। তৎসঙ্গে আজকে আমরা জানি আজকে 14ই আগস্ট 1947 ইংরেজির 14ই আগস্টের দিনে আমাদের দেশ বিভাজিত হয়েছিল এবং লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তাদের ঘর বাড়ি হারিয়েছিলেন, প্রাণ হারিয়েছিলেন, অনেক মহিলা ধর্ষিতা হয়েছিলেন। তাই তাদের সবার স্মৃতির উদ্দেশ্যে আমি বলবো সমগ্র দেশবাসীকে এই স্মৃতিগুলো যাতে আমরা না ভুলি, বিভাজনের যে বিভীষিকা যেটা হয়েছিল সেটা যাতে আমরা না ভুলি এবং আমাদের পরবর্তী প্রজন্মের যারা আসছে যারা তাদেরকেও যাতে সেই বিভাজনের ইতিহাসটা আমরা তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় ভারতবর্ষ আগামী দিনেও অনন্তকাল পর্যন্ত স্বাধীন হয়ে থাকবে বা অন্যান্য যে শক্তি আজও ভারতবর্ষকে পরাজিত করার বা আবার খণ্ডিত করার প্রচেষ্টা চালাচ্ছে তাদের সেই ষড়যন্ত্র আমরা তখনই বিফল করতে পারবো যখন আমরা আমাদের ইতিহাস, আমাদের ভারতবর্ষের মানুষ এবং আমাদের পরবর্তী প্রজন্মের সবাইকে আমরা তুলে ধরতে পারবো, তখনই আমরা ভারতবর্ষের যে শত্রুরা রয়েছে তাদেরকে আমরা প্রতিহত করতে পারবো। তাই আমি আজকের 14 আগস্টের দিনে সেই সমস্ত মানুষ যারা বিভাজনের বলি হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং আজাদী কা অমৃত মহোৎসব উপলক্ষে সমগ্র দেশবাসীকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ। ভারত মাতা, ভারতবর্ষের বীর সংগ্রামীদের আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে 1947 ইংরেজির 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে, আর এই স্বাধীনতার পরবর্তীকাল থেকে এই 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস উদযাপন হয়। আমরা এবার 75তম স্বাধীনতা বৎসর আমরা পালন করেছি। ভারতবর্ষের সম্মানিত প্রধানমন্ত্রী মোদিজির আহ্বানে 13, 14 ও আগামীকাল অর্থাৎ 15 তারিখ আর হর ঘর তিরঙ্গা ডাক দিয়েছিলেন। এই হর ঘর তিরঙ্গার লক্ষ্যে আমাদের যারা সংগ্রামীরা প্রাণ বলিদান করে ভারতবর্ষকে স্বাধীনতা আনিয়ে দিয়েছিলেন তাদের আত্মার শান্তির লক্ষ্যে উনি আহ্বান করেছিলেন যে 13, 14, 15 তারিখ হর ঘর তিরঙ্গা লাগানোর জন্য। ওনার ডাকে সাড়া দিয়ে শিলচর বিধানসভা সমষ্টি তথা কাছাড় তথা বরাক তথা গোটা ভারতবর্ষের প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ব্যবসায়ী প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে
আর আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়। আমরা লক্ষ্য করি নতুন করে একটা ভারতীয়তা বোধ আমাদের ভারতবর্ষের প্রত্যেক জনসাধারণের ভিতরে এসেছে। আর এই মোদীজির নেতৃত্বাধীন সরকারের উপর অগাধ বিশ্বাস আস্থা রেখে আজকে ভারতবাসী গর্বিত, আজকে ভারতবাসী নিজেকে সুরক্ষিত মনে করছেন, তার জন্যই এই হর ঘর তিরঙ্গা আজকে সফলতা লাভ করেছে। আমরা লক্ষ্য করেছি বিগত দিনে আর উগ্রপন্থী কার্যকলাপের জন্য আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই স্বাধীনতা দিবসে আমরা লক্ষ্য করেছিলাম যে আলফা অনেক সময় বন্ধ ডাক দিত, আলফা অনেক সময় উগ্রপন্থী কার্যকলাপ ঘটাতো, আর তার জন্য অনেক শহীদ হতে হয়েছে। আর এই দিনের খুব একটা বিশেষ গুরুত্ব আর ভারতবর্ষের লোকেদের প্রতি ছিল না, কিন্তু আমরা লক্ষ্য করলাম মোদীজির নেতৃত্ব আসার পর ভারতবাসীদের একটা অগাধ বিশ্বাস যে আমরা সুরক্ষিত আছি, এই বিশ্বাসের জন্য আজকে হর ঘর তিরঙ্গা উঠেছে। আমি শিলচরবাসী শ্রদ্ধেয় নাগরিক সকলকেই, আমি প্রত্যেক ইন্ডিভিজুয়ালসকে, আমি সকল ক্লাব মেম্বার্সদেরকে, আমি এনজিওর মেম্বার্সদেরকে, আমি পুজো কমিটির সকল মেম্বার্সদেরকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা সবাই মিলে আর এই হর ঘর তিরঙ্গাকে আপনারা একটা সফল রূপ দিয়েছেন। আমাদের দলেরও ভারতীয় জনতা পার্টির সম্মানিত কার্যকর্তা বন্ধুরা দিনরাত পরিশ্রম করে চেষ্টা করেছেন এই হর ঘর তিরঙ্গাকে সাকসেস করার জন্য, ওনাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আগামীকাল যে স্বাধীনতা দিবস, আমরা জানি 75 বৎসর পেরিয়ে আমরা 76তম স্বাধীনতা দিবস আগামীকাল উদযাপন করতে চলছি। আমি আমাদের শিলচরবাসী শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ তথা কাছাড়বাসী, বরাকবাসী তথা আসাম রাজ্যের সকল নাগরিককে আমি অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি, আমি আপনাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি, আমি আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সাথে সাথে আপনাদের প্রতি আমি একটা আবেদন রাখছি, বিশেষ করে আমার বিধানসভা সমষ্টি শিলচরবাসীদের কাছে আমার বিনম্র নিবেদন যে 15 তারিখের পরে আমাদের যে এই জাতীয় পতাকা, এই জাতীয় পতাকাকে যাতে আমরা সম্পূর্ণ সম্মান দিয়ে, সেটা হয়তো আমরা বাড়িতে লাগিয়ে রাখতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি না লাগিয়ে রাখতে পারি তাহলে সম্পূর্ণ সম্মান দিয়ে সেটাকে সযত্নে আমরা বাড়ির কোনো জায়গায় সুন্দর করে রাখবো, যাতে জাতীয় পতাকার সম্মান যাতে ভুলণ্ঠিত না হয়, এটাই আমাদের প্রধান লক্ষ্য। তাই আবারও মোদীজির নেতৃত্বাধীন সরকারকে আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি, আসাম রাজ্যের বরিষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আর আহ্বানে সাড়া দিয়ে আমিও চেষ্টা করেছি শিলচর বিধানসভা সমষ্টিতে সকল জনসাধারণের কাছে গিয়ে আর এই আবেদন রাখা যে আপনারা হর ঘর তিরঙ্গা করবেন। 15টা জায়গাতে আমি জায়ান্ট ফ্ল্যাগ লাগিয়ে চেষ্টা করেছি যে এই জাতীয় পতাকাকে সম্মান দেওয়ার জন্য, এই সব কাজের জন্য আমাকে যারা যারা সহযোগিতা করেছেন সকলকে আমি আমার আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সি। সকলকে শ্রদ্ধা, আমি শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, ভারত সেব সংঘের শিলচর শাখার অধ্যক্ষ, আপামর জনসাধারণের প্রতি আমার শুভেচ্ছা 75তম স্বাধীনতা দিবসের দিবস উপলক্ষে আন্তরিক শ্রদ্ধা জানাই সকলকে। ভারতবর্ষ 75তম স্বাধীনতা দিবস আমরা সকলে বিভিন্নভাবে যার যেরকম সামর্থ্য সেইভাবে আমরা পালন করছি, এটা খুব ভালো কথা। প্রয়োজন আছে দেশমাতৃকার জন্য যারা জীবনদান করেছেন তাদেরকে শ্রদ্ধা জানানোর দিনটাই হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। কিন্তু ভুলে গেলে আমাদের চলবে না যে শুধু একটা দিনই আমাদের স্বাধীনতা দিবস পালন করলে চলে যাবে, সেটা নয়। আমরা যদি আমাদের যারা দেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছেন, জীবন বলিদান করেছেন, হয়তো অনেককে আমরা পেয়েছি সামনে ইতিহাস, ইতিহাসে অনেকে নাম উল্লেখ আছে, আবার অনেকে খুব ইয়েভাবে তারা, তাদেরকেও হয়তো আমরা
অনেকে অনেক সময় আমরা বুঝতেও পারি না, কিন্তু প্রত্যেকে দিয়েছেন। আপামর জনসাধারণ তখন দেশ স্বাধীনের জন্য কি সাহিত্য, সাহিত্যিক কি কবি কি রাজনীতিবিদ বলুন, প্রত্যেক দ্বারা সেই দেশমাতৃকার বলিদানের জন্য সকলে সচেষ্ট হয়েছেন। কেউ তার লেখনী দিয়ে, কেউ তার গায়ের শক্তি দিয়ে, কেউ তার শারীরিক মানসিক সব দিক বল দিয়ে তারা চেষ্টা করেছেন। তাদের প্রতি শ্রদ্ধা জানানো, তাদের প্রতি তাদের পথটাকে অনুসরণ করা, হ্যাঁ তাদেরকে চিরস্মরণীয় বরণীয় করে রাখা, সেটাই কিন্তু স্বাধীনতা দিবসের উদ্দেশ্য হওয়া উচিত। আমরা ভাবি স্বাধীনতা দিবস মানে হ্যাঁ খুব হৈহুল্লোড় হবে, খুব আনন্দ করব, মিষ্টি বেলাবো, ওটা করবো সেটা করব, হ্যাঁ পতাকা নিয়ে দৌড়াবো, হ্যাঁ পতাকা নিয়ে ইয়ে করবো, সেটা নয়। ওগুলো তো আর থাকবেই, কিন্তু আসল উদ্দেশ্য আমাদের যেন হয় যে যারা আমাদের দেশকে স্বাধীন করেছেন, যারা দেশের এই স্বাধীনতার জন্য জীবন দান করেছেন, তাদের প্রতি স্যালুট জানানো, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি, তাদের জীবনীটা আমাদেরকে সকলকে জানতে হবে। যদি আমরা জানতে পারি তাহলে আমাদের দেশ থেকে আরো আমরা ভালোবাসতে পারবো, আরো শ্রদ্ধা জানাতে পারবো মাকে। আমাদের দেশটা আমরা পড়েছি সে হরেন্দ্রনাথ তো সাহিত্যিক তিনি লিখছেন, ওই দেশটা শুধু মাটি পাথর এই গাছপালা আর পাহাড় দিয়ে তৈরি নয়, দেশটা মানুষ দিয়ে তৈরি। সেই মানুষ যে মানুষটি দেশাত্মবোধ আজ জাগবে। আজকে আমরা দেখছি স্কুল কলেজে বিভিন্ন সব ক্ষেত্রে দেখছি, হ্যাঁ ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বড় সব পয়সা রোজগার করছে, খুব ভালো কথা, দেশাত্মবোধ তাদের নেই। যদি দেশাত্মবোধ থাকতো তাহলে কিন্তু সেই ডাক্তারটি চিন্তা করতো দেশের সমাজের কল্যাণের কথা, হ্যাঁ সে শুধু অর্থটা অর্থকড়ি চিন্তাটা শুরু করতো না, সে দেখতো যে আমার দেশ জাতি সমাজের যেন স্বাস্থ্যবান হয়ে সকলে যেন সে পরিষেবাটা পায় সকলে, সেটা সে প্রয়াস নিত সব দিক দিয়ে। আজ আমাদের রাজনীতিবিদেরা ভাবছেন ত্যাগ, আমাদের দেশ স্বাধীনের যারা কাণ্ডারী ছিলেন প্রত্যেকে তারা ত্যাগী ছিলেন। স্বামী প্রণবানন্দ মহারাজ তিনি একজন ত্যাগী সন্ন্যাসী ছিলেন, কিন্তু দেশমাতৃকার জন্য তারও বড় অবদান আছে। তিনি বড় সব যারা আসতেন তার কাছে এরকম দেখা গেছে রাত্রি ভিত্তি এসে হাজির হয়েছে, হ্যাঁ তিনি তাদেরকে রান্না করে খাওয়াতেন, এমনকি ওই মাদারীপুর মামলাতে গুরুমার সাঁই প্রণবানন্দকে তখন নাম হচ্ছে বিনোদ সাধু, তাকেও ধরে নিয়ে যাওয়া হয়েছিল, জেলে রাখা হয়েছিল এক মাস, কিছুই পান নাই, আস্তে আস্তে তাকে ছেড়ে দিয়েছেন। তো আমরা দেখেছি প্রত্যেকটি মহাপুরুষ তখন প্রত্যেকে দেশ স্বাধীনের জন্য, দেশের মাতৃ মায়ের শৃঙ্খলা মোচনের জন্য সকলে প্রয়াস নিয়েছেন। তো সেই প্রয়াসটাকে আমরা যদি ইতিহাসটাকে না জানি, আমরা যদি না সেই তাদের প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, তাহলে আজকে যে আমরা এত সুন্দর একটা দেশ, স্বাধীন দেশ আমরা বাস করছি, হ্যাঁ স্বাধীন দেশ সবকিছু আমরা ভোগ করছি, তাহলে তাদের প্রতি কি আমরা কৃতজ্ঞতা থাকবো, তাদের জীবন না পড়লে কি করব। এখন অনেক দেখা গেছে, আমরা শুনেছি এবং দেখেওছি অনেক জায়গায় যে স্বাধীনতা আন্দোলনে যারা করতেন তাদের ইয়ে নেই। এখানে লাখু দাদু বলে একজন ছিলেন, তিনি স্বাধীনতা আন্দোলন করেছেন, দেখা গেল সে তিনি সর্বদা একটা স্কুল করেছেন যাতে সেই শিক্ষাটাকে একটু ভালো ইয়ে করার জন্য প্রয়াস নিয়েছিলেন তিনি, কিন্তু অন্যদিকে তাকে বেশি আর শ্রদ্ধা জানাতো না, অনেকে বাকি করতো না, এরা কি। আর এখন তো আমরা অনেকে চিন্তা করি, অনেকে ভাবি মাও হারাবে, যারা দেশের জন্য চিন্তা করে তারা তো মানুষ নয়, এরকম এটা ঠিক নয়। মানুষই একমাত্র মানুষই তার দেশের সমাজকে জাতিকে মাতৃ বলে মা বলে সম্বোধন করছি আমরা। আমাদের এই সেজন্য আমরা শ্রী রামচন্দ্র বলছেন, জননী জনভূমিশ্চ স্বর্গাদপি করিয়সি, জননী আর জন্মী স্বর্গের থেকে শ্রেষ্ঠ আমার কাছে। যার কাছে এই বার্তাটি পৌঁছবে, যার কাছে এই বার্তাটি হচ্ছে তার জীবনের পথে হবে, সেই একজন শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যাবে। সেইজন তখনকার সময়ে দেখো অনেক কবি চারণ কবি মুকুন্দ দাস তিনি বলছেন মানুষ নেই কপটে, ওই দেশে মানুষ নেই কপটে। যখন সেই নেতাজি সুভাষ বসু থেকে শুরু করে এরকম সব বড় সব যারা স্বাধীন আন্দোলনী ছিলেন, তারপরে সাহিত্যিক ছিলেন, বড় বড় সাহিত্যিক ছিলেন, সেখানে বলছেন ওই যে দেশে মানুষ নেই কপটে, ওই যে মানুষ যদি হতে পারিস মায়ের নামে বলিদান দিতে, মার মার কি দেশমাতৃকার নামে বলিদান দিতে পারিস, তবেই দেখবি শ্রেষ্ঠ আসনটা নিতে হবে জগৎ সভায়, শ্রেষ্ঠ আসন নিয়ে ভারতবর্ষ। আমরা আমাদের প্রয়াসে আমরা দেশকে মা বলে সম্বোধন করি, হ্যাঁ আমাদের কাছে শুধু সে মাটি নয়, মা আমাদের কাছে, সেই মাতৃ শৃঙ্খল মোচনের জন্য যারা তাদের জীবন বলিদান করেছেন, হ্যাঁ হাসি মুখে তারা ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছেন, এটা কিসের গীতার থেকে তারা পেয়েছিলেন, ত্যাগের থেকে তারা পেয়েছিলেন, সেই তাদের জীবনই আমাদের ছেলেদের প্রজন্মকে পড়াতে হবে, জানাতে হবে যে হ্যাঁ তুমিও দেশের একজন হতে হবে তোমাকে।
শুধু তুমি ডাক্তার হয়ে গেলে হবে না, ইঞ্জিনিয়ার হলে না, তুমি যে নেতা হয়ে কি হচ্ছে, তাদের সেই আদর্শটাকে আমরা নিই নাই বলে, তাদের আদর্শটা আমরা ঠিক মতো ধরতে পারি নাই বলে আমরা এক একটি প্রত্যেকেই আপনার অনুভব করছেন। আমাদের দেশের নেতা যারা হচ্ছেন, যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছেন, সকলের কথা আমি বলছি না, কিন্তু 80% মানুষ যদি 60% মানুষ যদি তার দেশ মাতৃকার জন্য তার চিন্তা ভাবনা যদি না থাকে, আজ ইসরায়েল ইসরায়েল দেখো চড়িয়ে ছুটে ছিল, পরাধীন ছিল, দেশ স্বাধীন হয়ে পৃথিবীর একটা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ দেশ ইসরায়েল, একটা ছোট্ট দেশ, কি শক্তিশালী জাতি একটা। তো আমরাও ভারতবাসী, আমরাও কেন হতে পারবো না, আমাদের আমাদের পূর্বপুরুষদের যে চিন্তাধারা সেগুলো কেন আমরা নিতে পারবো না। আমাদের হয়তো দেশ পরাধীন ছিল, সেই পরাধীনতার গ্লানি মোচন করে আবার তো সধর্মে ফিরে আসতে হবে, সময় ফিরে আসতে হবে। তো সময় যদি ফিরে আসতে হয় তাহলে সেই প্রাচীনকালের ভারতবর্ষ, যদি ভারতবর্ষে সর্বপ্রথম আন্দোলন হয়ে থাকে দেশ স্বাধীন মাতৃকার শৃঙ্খল মোচনের জন্য, সর্বপ্রথম হয়েছে সন্ন্যাসী আন্দোলন, সন্ন্যাসী বিদ্রোহ প্রথম হয়েছিল ভারতবর্ষে, তারপর সেই সন্ন্যাসীরাই পথ দেখিয়ে চলেছেন, এখনো পর্যন্ত সেই অবমান কাল থেকে শুরু করে এখনো সেই ঋষিরা সন্ন্যাসীরাই পথ দেখাচ্ছেন ভারতবর্ষকে, জগৎকে। সেজন্যই আমাদের চিন্তাধারা থাকবে, আমাদের ভাব থাকবে, আমাদের আমাদের আমরা সেই মহিমায় মহিমান্বিত হব যে আমরা প্রাচীনটাকে ছেড়ে দিয়ে নয়, অতীতটাকে ভুলে নয়, এই যে ভুলিয়ে দেওয়া হচ্ছে অতীত, এটা তো আমাদের সর্বনাশের মূল হয়ে যাচ্ছে। সেজন্যই আমার দেশ মাতৃকার জন্য যারা বলিদান দিয়েছেন এরকম অনেক অনেক, হয়তো হয়তো তাদের নামও আমার হয়তো ঠিক মতো জানতে পারি না, তারা দেশের জন্য করেছেন, সমাজের জন্য করেছেন। কেউ কেউ হয়তো তার এরকম দেখা যাচ্ছে দিনেশ, বিনয় বদল দিনেশ নিশ্চিদ্ধ প্রহরে থাকতো সেই রাইটার্স বিল্ডিং এ, কিভাবে তারা সাহেবের বেশ ধারণ করে, রেভারেন্ড সাহেব বেশ ধারণ করে টেকার সাহেবকে মেরে আসলো, যে টেকার সাহেব আমাদের দেশ মাতৃকার কয়েকজন সন্তানকে মেরেছিল বলে। তো দেখো তাদের কি সাহস, এক একজন তো একজন তো গুলি খেয়ে দিনেশ এখানে মারা গেলেন, বিনয় ফটা স্যাম খেয়েছিলেন কিন্তু বেঁচে গেলেন, ঘা ই করে তিনি তার কি অত্যাচার করেছে ইংরেজ তাদের উপর। এবার আসলে হচ্ছে বিনয় বাদল, বাদল মারা গেলেন, দিনেশ দিনেশ হচ্ছে সকলে ছোট ছিলেন, দিনেশের ছোট্টবেলা তার মা মারা যায়, তার বৌদি তাকে প্রেরণা দিয়েছে, সেই বৌদিকে ফাঁসির ফাঁসির আগের দিন বৌদিকে লিখছে, মা আমি তোমাকে মা সম্বোধন করি, তুমি আমাকে প্রেরণা দিচ্ছ দেশকে ভালোবাসতে, সেজন্য আমি আজকে ফাঁসির মঞ্চে জয়গান করছি, আবার তোমার কোলে আসবো আমি মা। তো এই আমার দেশের দিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে যারা ছিলেন, দেশমাতৃকে এত ভালো করে আসতেন, এক হাতে গীতা আর এক হাতে একটি, যখন সুভাষচন্দ্র বসু সেই ইয়েতে চলে যাচ্ছেন, অজ্ঞাতবাসে চলে যাচ্ছেন, হ্যাঁ এলগিন রোডের ইয়ে থেকে বাড়ির থেকে অজ্ঞাতবাসে চলে যাচ্ছেন, তখন তারা শুধু একটি কালির ফটো, একটা গীতা আর একটা জপের মালা নিয়ে বেরিয়ে গেলেন। এই হচ্ছে আমার ভারতবর্ষের সব ভারতবর্ষ, ভারত মাতাকে শৃঙ্খল মোচন করার জন্য তারা এত ত্যাগ করেছেন, সেই তাদের ত্যাগ যদি ভুলে যায় তাহলে তো আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। সে তাদের ত্যাগ ভোলার নয়, তাদের পরিশ্রম, তাদের ভাব, সে ভাবটি ভোলা যায় না, আর ভুললেই তাহলে তো আমরা না ভুলে যাচ্ছি বলে আমাদের হচ্ছে। সে ইতিহাসকে আবার সুন্দর করে নিয়ে আসতে হবে, যে যাই বলো দেশের জন্য সমাজের জন্য আমি একজন সন্ন্যাসী সবকিছু করতে পারি, আমার সেই চিন্তাই হয় সবসময় দেশ মাতৃকার কথা, এই যা এই যে কি ভারের বন্যা হয়েছিল, হ্যাঁ কই আমরা তো বসে থাকতে পারি না, আমাদের আশ্রম একতলা জল ভরে গেছিল, আমরা বসে থাকতে পারি নাই, দেশ মাতৃকার সন্তান কাঁদছে, হ্যাঁ অনাহারে থাকছে, জল চারিদিকে শুধু জল আর জল, পানীয় জল দাও, হ্যাঁ আমরাও চেষ্টা করে চলেছি, কিসের জন্য চেষ্টা করেছি, আমরা দেশ মাতৃকে ভালোবাসি বলে তো, দেশের মাতৃকা দেশ মাতৃক মানে দেশের সমাজের সমাজ জনসাধারণ, তারাই তো আমাদের কাছে প্রাণ, তারাই তো আমাদের কাছে সবকিছু, তাদের তাদের সুখ দুঃখ আমি সন্ন্যাসীও অনুভব করি, তো তোমাদের সেটা অনুভব করতে হবে, যদি করতে পারো তাহলে ভাই আবার দেশটা জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে পারবে, এই বলে আমার বক্তব্য দিচ্ছি। ওম শান্তি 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 হরে। আমরা আগামী কইল দেশের স্বাধীনতার 75 বছর কমপ্লিট করতে চলে যাচ্ছি, তো এইবার আমরা স্বাধীনতার অমৃত মহোৎসব হিসাবে সারা দেশে প্রধানমন্ত্রীর যে আহ্বানে সাড়া দিয়ে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক সংগঠন প্রত্যেক রাজনৈতিক দল হর ঘর তিরঙ্গা যে প্রোগ্রাম নেওয়া হয়েছিল সেটাকে অতি সুন্দরভাবে সফল করা হয়েছে। আমরা এইবার অন্তত আমি ব্যক্তিগতভাবে বলছি যে স্বাধীনতার 75 বছর পরে আমি প্রাউড ফিল করছি এই জন্য যে অ্যাটলিস্ট
দেশের প্রত্যেক ঘরে আমার মনে হয় যে প্রথমবারের মতো হর ঘর তিরঙ্গা যেটা প্রত্যেক ঘরে দেশের প্রত্যেক ঘরে হয়তো এবার প্রথম পতাকা উত্তোলন হয়েছে। আমরা সাময়িকভাবে সমষ্টিগতভাবে প্রতিষ্ঠানে অনুষ্ঠানে সরকারি কার্যালয়ে আমরা বিগত দিনগুলোতে আমরা পতাকা উত্তোলন করেছিলাম, কিন্তু এবার ছোট দোকান থেকে আরম্ভ করে প্রত্যেক ঘর গরিব ধনী একটা তিরঙ্গা এতদিন মানুষের কাছে একটা প্রতীক হিসাবে ছিল, কিন্তু এইবার এই এই যে উৎসব যেটা অমৃত মহোৎসব হিসাবে যেটা আমরা হাতে নিয়েছি সেটা ব্যাপক হারে এটা সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে সাড়া দিয়েছেন তাতে আমি আজকের দিনে বলতে পারি এটাই প্রাউডলি যে তিরঙ্গা হর ঘর মে তিরঙ্গা না হর ভারতীয় কে দিল মে তিরঙ্গা আজকের দিনে আমরা বলতে পারি, এটা আমাদের বিরাট সাকসেস। আর আজকে সোশ্যাল মিডিয়া একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা যেটা তিরঙ্গা কে আবিষ্কার করেছিল এখন গ্রামের বাচ্চা বাচ্চাও জানে, প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেক সমাজের প্রত্যেক স্টেটের প্রত্যেক জায়গাতে একটা ফটো খুব ভাইরাল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই তিরঙ্গা কে আবিষ্কার করেছিল। এতদিন আমাদের জানা ছিল না, অনেকের জানা ছিল না, আমাদের বললে ভুল হবে অনেকের জানা ছিল না। তো আজকের দিনে নারী শক্তি, আজকের দিনে আমাদের নারী শক্তির যে প্রত্যেক স্টেপে স্টেপে আমাদের হাত ছিল এবং স্বাধীনতা সংগ্রাম এই পতাকা যিনি আমাদের দান করেছিলেন যিনি সুরাইয়াতে এফজি উনার কথা কিন্তু আজকে বারে বারে আসছে প্রত্যেক সোশ্যাল মিডিয়া গ্রুপে দেখা যাচ্ছে উনার ফটো যে তিনি অঙ্কন করেছিলেন সেটাকে। আমাদের নারী শক্তির যে প্রতিটি স্টেপে স্টেপে আমাদের আমাদেরকে উৎসাহ যোগানো বা আমাদের সহযোগিতা করা বড় স্টেপ যেগুলা সবকিছুতেই ভারতীয় নারীদের নারী শক্তির যে হাত ছিল সেটাও একটা চর্চার বিষয় হয়েছে দাঁড়িয়েছে। এবং আমি এটাও প্রাউডলি বলতেছি যে যেসব সংগঠনে হোক যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী প্রত্যেক সংগঠন প্রত্যেক সংগঠনই কিন্তু আজকে ঘরে ঘরে তিরঙ্গা যে অমৃত মহোৎসব হিসাবে 75 বছরে সেটাকে কিন্তু বাস্তব রূপ দিচ্ছেন। আমাদের ভারতীয়তা আমাদের দেশের ঐক্য আমাদের মধ্যে ইউনিটি আমাদের বিভিন্ন জাতি ধর্ম বর্ণ এত ভাষা নানান ধর্ম আমরা সব একসঙ্গে মিলে ভারতের ভারতীয় যে স্পিরিট সেটা আমাদের ফুটে উঠেছে এইবার। আপনারা দেখবেন শহরে গ্রামে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি অঞ্চলে যেখানে যাবেন শুধু আমাদের তিরঙ্গা ঝান্ডা আর তিরঙ্গা ঝান্ডা, সেটা সত্যি অন্তরে অনেক মন ফুলে যায় বুক ফুলে যায়। আর আমাদের আগামী প্রজন্ম এটা থেকে যে প্রেরণা নিচ্ছে দেশের প্রতি আমাদের যে আন্তরিকতা আমাদের যে দেশের প্রতি রেসপেক্ট দেশের সংবিধানের প্রতি আমাদের যে ভালোবাসা দেশ মাতৃকে আমরা যেভাবে আপ্রাণ প্রাণ দিয়ে মনে প্রাণে ভালোবাসি তার এটা জ্বলন্ত প্রমাণ হয়েছে এই 3 দিনের প্রোগ্রাম। এবং আগামী দিনে আমি সমস্ত সোনাইবাসী কাছাড়বাসী আসামবাসী তথা দেশবাসীকে দেশের বাইরে যারা আমাদের বিদেশের বন্ধু আছেন তাদেরকেও 76তম স্বাধীনতা দিবসের অভিনন্দন জানাই এবং দেশের ভিতরে দেশের বাইরে যারা ভারতীয় আছেন সবাই আমরা প্রাউড ফিল করি এবং আগামীকালকে আমরা 75 বছরে বিশেষ করে আমি জনপ্রতিনিধি হিসাবে আমি মনে করি আমি আজকে সারাদিন বিকালে আমার কচি কাজাদের সঙ্গে যে প্রোগ্রাম ছিল স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে সেগুলো শেষ করে আমি বিভাগীয় কর্মকর্তাদের নিয়ে আমি বিভিন্ন রাস্তা ঘাট উন্নয়নমূলক কাজের নিরীক্ষণ পরীক্ষণ করতে যাই। আমি জনপ্রতিনিধি হিসাবে মনে করি আজকে স্বাধীনতার 75 বছর পরে আমাদের আমরা আমাদের যারা জনগণ নির্বাচিত করেছেন কিছু আশা নিয়ে আমাদের উচিত অন্তত মানুষকে ডেলিভারি দেওয়া মানুষকে সুযোগ যেটা উন্নয়নের যেটা ছোঁয়া সেটা যেন আমরা পৌঁছে দিতে পারি, উন্নয়নের মানুষ যেন আমাদের উপর আস্থা রাখে যেন গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে মানুষের যেন আস্থা ঘুরে আসে। আর সবথেকে বড় যেটা লড়াই আমাদের আগামী দিনের লড়াই সম্পূর্ণ দুর্নীতিমুক্ত সমাজ গঠনের, আমরা
আজকে থেকে আমরা প্রমিস করি যে আগামী 25 বছরের ভিতরে অন্তত 100 বছর যেদিন আমরা পূর্ণ হবে সেই দিন আমরা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটা ভারত আমরা যেন গড়তে পারি, সেই সংকল্প নিয়ে আমরা জনপ্রতিনিধিরা কাজ করি, আমরা ব্যুরোক্রেটরা কাজ করি, আমাদের সর্বসমাজের সর্বস্তরের মানুষ যাতে এখন থেকে এটা জাগ্রত হন এবং সেটার একটা প্রচার এখন থেকে যদি শুরু হয়, একটা চেষ্টা যদি শুরু হয়, আমার বিশ্বাস আমরা সবকিছু পারি, আমরা সবকিছু পারবো। এটাই আমরা ভারতীয়, আমাদের গর্ব, এটাই আমাদের ইউনিটি, আমাদের ডিএনএ। আমরা বিভেদের মধ্যে বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ মিলে আমরা এত বড় 1,30,00,000 মতো মানুষ আমরা এক দেশে আছি, আর আমাদের ইউনিটি আমাদের স্ট্রেংথ, সেই ইউনিটি আমাদের আগামী দিনেও থাকবে এবং আমরা সমাজের একদম সর্বস্তরের মানুষ, একদম শেষ যে সব থেকে গরিব পর্যায়ের যে লোক আছেন তাদের জন্য আমরা সমাজে যারা জনপ্রতিনিধি আছে, নির্বাচিত প্রতিনিধি আছে, প্রত্যেকে প্রত্যেকের স্তরে যাতে কাজ করতে পারি, এদেরকে সুফল পৌঁছে দিতে পারি, উন্নয়নের ছোঁয়া আজকে ইনফ্রাস্ট্রাকচারে হোক, হেলথ কেয়ার হোক, এডুকেশন হোক, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যেন মানুষকে মানুষ হিসাবে সাহায্য করতে পারি। সমাজ তখনই এগোবে, দেশ তখনই সমৃদ্ধিশালী হবে। দুর্নীতিমুক্ত সমাজ গঠন করলে দুর্নীতিমুক্ত দেশ হবে, দেশ স্ট্রেংথেনিং হবে। আর সবশেষে আমি বলি, সারি জাহাজে আচ্ছা হিন্দুস্তান হামারা। থ্যাংক ইউ। নমস্কার, আমি এম ভট্টাচার্যী, শিলচর 12 স্টেপ ফাউন্ডেশন এডুকেশন এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টার পুনর্বাসন কেন্দ্র পক্ষ থেকে আমাদের 75 নম্বর স্বাধীনতা দিবসের ফ্ল্যাগ হোস্টিংয়ের কারণে বা এই আমি সবাইকে বিনম্র অনুরোধ জানাই যে সবাই এই নিয়মটা সঠিক মানছেন করে পালন করার জন্য অনুরোধ জানাই। আর যেহেতু এই স্বাধীনতার জন্য অনেক সংগ্রামী সংগ্রাম করে আমাদেরকে আজাদি বা আমরা আজাদ বলে আজকে ঘোরাফেরা করছি, আরামসে নিশ্চিন্তভাবে থাকছি বা একটা সুন্দর পরিবেশ পাচ্ছি, তো ওদের জন্য আমরা চিরজীবন কৃতজ্ঞ। আমরা ওদেরকে কোনোদিন ভুলতে পারবো না, ওদের অবদানটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। আমরা ওনাদের সবাইকে প্রণাম জানাই, কারণ ওনাদের না থাকলে হয়তো বা আমরা এরকম একটা লাইফ পেতাম। তার সঙ্গে আমরা দেখতে পেলাম যে আমাদের এখনের যে জেনারেশন, এখনের যে পরিস্থিতি, ওটার মধ্যে ড্রাগসের মধ্যে ঢুকে বা নেশার মধ্যে ঢুকে ছোট ছোট বাচ্চাদেরকে নেশার প্রভাবে ওদের লাইফটা খারাপ করে দিচ্ছে। তার জন্য আমাদের সমাজকে আমি আজকের এই ভালো দিনে বিনম্র একটা অনুরোধ জানাই যেন তারা ওই ক্ষেত্রেও একটু সচেতন হয়, আর ওনার ছেলে মেয়েদেরকেও বড় করার জন্য যে সমস্ত জিনিস মানছিন করে চলতে ফিরতে লাগে বা যেরকম গাইড করতে লাগে ওদেরকে গাইড করে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করবে। ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির আহ্বানে সমগ্র দেশে আজাদি কা অমৃত মহোৎসব উদযাপন করা হচ্ছে, আর সেটা আমরা লক্ষ্য করেছি, আমরা দেখতে পেয়েছি সমস্ত দেশে সেই উৎসব পালন করা হচ্ছে। হর ঘর তিরঙ্গা যে যাত্রা, সেই যাত্রা কয়েকদিন ধরে চলছে। আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটা স্কুল, কলেজে, ব্যবসা প্রতিষ্ঠানে প্রত্যেক জায়গায় পতাকা উত্তোলন করা হচ্ছে, অনেক বড় বড় র্যালি বের করা হয়েছে সমগ্র দেশে। এইভাবে একটা উৎসব হচ্ছে, এরকম উৎসব আমরা কোনোদিন আমরা চিন্তাই করতে পারিনি, দেখিনি, সেটা তো আলাদা কথা, আমরা চিন্তাই করতে পারিনি যে এইভাবে একটা উৎসব আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির আহ্বানে এইভাবে করা হয়েছে। আর এই উৎসবটা এইভাবে করা হচ্ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই ধর্মটা উদযাপন করা হচ্ছে। আজকে আমরা লক্ষ্য করেছি, দেখতে পেয়েছি আমাদের কাছাড়ে, আমাদের বরাকবেলিতে প্রত্যেকটা জায়গায়, স্কুল, কলেজে, ব্যবসা প্রতিষ্ঠানে প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে যে এই উৎসবটা পালন করা হচ্ছে। আজকে সব আজকে 13 তারিখ, 13, 14, 15 এই 3 দিন এই পতাকাটা উত্তোলন থাকবে। আজকে থেকে পতাকা উত্তোলন করা হয়েছে আর এই পতাকাটা 3 দিন যাবৎ থাকবে। আমরা আগে কোনোদিন শুনতে পাইনি, আগে আমরা জানতাম যে 15 আগস্ট স্বাধীনতা দিবস, সেই দিন সকালবেলা পতাকা উত্তোলন হয় আর বিকালবেলা আমরা পতাকাটা সেরে নামিয়ে নিই। কিন্তু এইবার প্রথমবারের মতো আমরা দেখতে পেয়েছি যে এইরকম একটা উৎসব, এইরকম উৎসব আমরা কোনোদিন চিন্তাই করতে পারিনি। আমরা আগে জানতাম, আমাদের মতে একটা পূজা হতো দুর্গাপূজা,
দুর্গা পূজার সময় আমরা তিন দিন চার দিন পাঁচ দিন ধরে আমরা উৎসব পালন করতাম। এইবার দেখতে পেয়েছি যে পতাকা উত্তোলনের জন্য যে একটা উৎসব হচ্ছে, সেই উৎসবের জন্য আজকে সমগ্র দেশবাসী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। আমিও আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি এইভাবে একটা উদ্যোগ দিয়েছেন, যার জন্য আজকে আমরা দেখতে পেয়েছি যে এই এত বড় একটা অনুষ্ঠান। আমাদের দেশ স্বাধীন হয়েছে, আজকে 75 বছর হয়ে গেছে। দেশ স্বাধীন করার জন্য যারা বীর সংগ্রামীরা যারা নিজের জানের প্রাণের আহুতি দিয়েছিলেন, ওনাদেরকেও আমি স্মরণ করে ওনাদেরকেও আমি কোটি কোটি প্রণাম জ্ঞাপন করছি যে ওনাদের জন্য আজকে আমরা স্বাধীন ভারতে রয়েছি। আজকে 75তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমি আমার নিজের বাড়িতেই 75টি আমি জাতীয় পতাকা উত্তোলন করেছি। আমার বাড়ির চারিপাশে আমি পতাকা উত্তোলন করেছি, সেটা নিজে করে নিজে সন্তুষ্ট উপভোগ করছি যে এইবার এরকম উৎসব আমরা কোনোদিন করতে পারিনি। আগে আমরা উৎসব করতাম, দীপাবলি আসলে এরকম ওরকম উৎসব করতাম, কিন্তু আমাদের আজকে আমাদের যে আমাদের সম্মান, আমাদের যে গৌরব, আমাদের জাতীয় পতাকা, এই জাতীয় পতাকার যে আমরা উৎসবটা পালন করছি সেটা নিয়ে আমরা খুব গৌরবান্বিত, আমি গৌরব ফিল করছি। আমি ভাবতে পারছি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হওয়ার জন্যই সেটা পসিবল হয়েছে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনিও আহ্বান জানিয়েছেন যাতে কোনো ঘর যাতে বাদ যায় না, কোনো ঘর যাতে মিস হয় না, প্রত্যেক ঘরে ঘরে যাতে এই পতাকা উত্তোলন করা হয়। আর সেইভাবে ওনার আহ্বানে দেখা যাচ্ছে স্কুলে ছোট ছোট পড়ুয়াদের দেখা যাচ্ছে স্কুল থেকে কলেজ থেকে ব্যবসা প্রতিষ্ঠানে প্রত্যেক জায়গায় বড় বড় রেলিরা, এনজিওরা, ক্লাবরা অনেক বড় বড় রেলি বের করা হয়েছে। অনেক রেলিতে আমি নিজেও ছিলাম, আমরা কয়েকদিন ধরে সেই রকম রেলি করছি, বাইক রেলি করা হচ্ছে, পদযাত্রা করা হচ্ছে। এইভাবে আমাদের জাতীয় পতাকার সম্মান আমরা জানাচ্ছি যে আমরা 75 বছর পূর্ণ হাতে এই কাজটা আমরা করতে পারছি। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি উনি এইভাবে কাজ করে যাচ্ছেন, যেটা আমরা লক্ষ্য করেছি গত করোনার সময় উনি একটা ডাক দিয়েছিলেন, ওনার একটা আহ্বানে সমস্ত দেশ বন্ধ হয়ে গেছিল, লকডাউন হয়ে গেছিল। সেই লকডাউন হওয়াতে আজকে আমরা এই উৎসব পালন করতে পারছি, কেননা করোনা একটা এমন একটা মহামারী ছিল, ওই সময় যদি লকডাউন উনি না করতেন তাহলে আজকে আমরা হয়তো অনেকেই থাকতাম না, আর এই এত বড় উৎসবটা আমরা উপভোগ করতে পারতাম না। সেটা ওনার জন্যই সেটা একটা সম্ভব হয়েছে যে উনি যেভাবে করে যাচ্ছেন, উনি দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আর একদিন আমরা আশা রাখছি উনি যেভাবে কাজ করছেন আমাদের ভারতবর্ষকে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবেন। আর এটা আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় উনি যেভাবে কাজ করে যাচ্ছেন আসামের জন্য, উনি একদিন আসামকে ভারতের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবেন। আর আজকে আজাদি কে অমৃত মহোৎসব উপলক্ষে আমি সমস্ত বোরখলাবাসী, বরাকবাসী, আসামবাসী তথা সমগ্র দেশবাসী সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আশা রাখছি ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। নমস্কার, ধন্যবাদ। আজকে বর্তমানে ভারতবর্ষ স্বাধীনতার 75 বছর, সেই হিসাবে ভারতবর্ষ বিভিন্ন জায়গার পদযাত্রা এবং প্রত্যেক মানুষ যারা স্বাধীনতার সংগ্রামী ছিলেন প্রত্যেকে সম্মান দেওয়ার, এবং সিনিয়রিটি যারা আছেন প্রত্যেকে সম্মান দেওয়ার, কারণ বিগত কয়েক বছর থেকে প্রত্যেকের আশা ছিল যে আমরা 75তম স্বাধীনতার জন্য পালন করার জন্য বহুত আশা ছিল, বহুত মানুষ দুনিয়া থেকে মারাও গিয়েছেন আর বিভিন্ন মানুষ এখনো জীবিত আছে। বিভিন্ন আমরা গতকালকে আমরা বিভিন্ন জায়গা গিয়েছি, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর যারা ছেলেরা আছেন তারা লোক আলোচনা হয়েছে, দেখা হয়েছে, আমরা সম্মান করেছি। কারণ ভারতবর্ষ আমাদের কংগ্রেস কমিটি থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে যে স্বাধীনতা সংগ্রামী যারাই আছে প্রত্যেক জায়গার, প্রত্যেক ডিস্ট্রিক্ট, প্রত্যেক ব্লকে, প্রত্যেক জায়গাকে সম্মান দেওয়ার জন্য তার সঙ্গে আমাদের যারা সিনিয়র সিটিজেনশিপ যারা শিক্ষক আছেন
এক্স এরাও সম্মান দেওয়া হয়েছে এবং সাংবাদিক যারা আছেন এরাও সম্মান দেওয়া হয়েছে। আমরা চাই ভারতবর্ষ 75তম স্বাধীনতার জন্য যেটা আমরা পেয়েছি সব ধরনের মানুষকে আমরা সম্মান দেওয়ার জন্য আমরা আজকে এরা বর্তমানে পদযাত্রা বিভিন্ন কয়েকটা আমাদের পদযাত্রা হয়েছে কংগ্রেস থেকে এবং সরকারি হিসাবে তিরঙ্গা যেটা প্রত্যেক স্কুল কলেজ এনজিও প্রত্যেকে এই তিরঙ্গা পদযাত্রা যেটা আছে এটা করা হওয়ার সেই জন্য আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাই যে আমাদের এই সরকারি এবং আমাদের সংগঠনের প্রত্যেকে যেটা আমি পালন করতেছি সেই জন্য আমরা চাই এটা ভারতবর্ষ হওয়া একান্ত জরুরি। আজকে আমাদের ভারতবর্ষে যে বর্তমান পুর আগামী আমরা 13 তারিখ থেকে 14-15 তারিখ আগামীকালকে আমরা 15 তারিখ স্বাধীনতা পালন করার জন্য 75তম স্বাধীনতা দিবসের জন্য আমাদের ভারতবর্ষের প্রত্যেক মানুষ অ্যাকচুয়ালি প্রত্যেক মানুষের একটা উৎসাহ যে 75 বছর স্বাধীনতা পাওয়া সবার সম্ভাবনা নাই কিন্তু আমাদের আমরা বহুত ভাগ্যবান আমরা এখন বর্তমানে এইবার যে স্বাধীনতার যারা পদযাত্রা করতেছি এবং আমাদের কংগ্রেস সংগঠনে যেটা সোনিয়া গান্ধীর নেতৃত্ব রাহুল গান্ধীর নেতৃত্ব ভারতবর্ষে আমাদের প্রত্যেক সংগঠনে যেটা নেতৃত্ব নিয়েছে যেভাবে পদযাত্রা করতেছে এবং ভারতবর্ষ যেটা ডিসিশন নিয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টে 75 কিলোমিটার পদযাত্রা করার জন্য এবং আমরা প্রত্যেক 75 কিলোমিটার জন্য আমরা বিভিন্ন জায়গাতে আমরা সংগঠনে এবং আমরা আমাদের সমষ্টির মধ্যে কাটিগোলা সমষ্টির মধ্যে আমার কালাইন ব্লকে এবং কাটিগোলা ব্লকে আমরা পদযাত্রা করেছি এবং আমাদের সমষ্টির মধ্যে আমরা দেখতেছি প্রত্যেক এত এনজিও আছে বহুত সংগঠন আছে এবং আমাদের এসএসজি গ্রুপ আছে এবং ব্লক আছে সার্কুল অফিস এবং সব জায়গাতে টানা আছে সব জায়গায় যারা পদযাত্রা করতেছে সেই জন্য আমি প্রত্যেকে ধন্যবাদ জানাই যে এই গরমের সময় যেটা পদযাত্রা করতেছে আর কি এটা অ্যাকচুয়ালি হওয়ার মতো নাই যে দেশের লাগে মানুষের অত আনন্দিত যে দেশ স্বাধীন হয়েছে কীভাবে অনেক কষ্ট করছে এই স্বাধীনতার লাগে মানুষের যেটা মন আইসে বিভিন্ন ধরনের মানুষ আলোচনা এবং বিভিন্ন খুশি আর কি মানুষের ভিতরে যে এই স্বাধীনতার লাগে আমরা 75 বছর পাইছি হিসাবে সেই জন্য আমরা প্রত্যেকের কাছে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই যে আগামী 15 তারিখ আপনারা সুন্দরভাবে টাইমলি সব জায়গায় সব হারিকায় ট্রেন মানিয়া সব মানুষের প্লেয়ার উঠাইবার লাগে এবং প্রত্যেক ঘরে ঘরে এবং প্রত্যেক গাড়ি বিভিন্ন ধরনের যত জায়গার সরকারি গাড়ি ট্রেন আছে প্রত্যেক জায়গায় আপনারা উঠাইবার লাগে আমার অনুরোধ রইল এবং আমরা সে কোনো এক মানুষ ভুলবশত বাদ পড়ে না জানি কারণ যদি ভুলবশত কোনো মানুষে বাদ পড়ে যে আমরা নিয়ারেস্ট যারা আছে এরা সহযোগিতা করিয়া তারে টাইমলি উঠাইবার লাগে টাইম মেনটেন করার লাগে সরকারি গাড়ি ট্রেন মানিয়া চলার লাগে আমার আহ্বান রইল। ভারতবর্ষ সেকুলার দেশ সেই হিসাবে আমাদের কংগ্রেস কমিটি ভারতবর্ষ যেটা ডিসিশন নিয়েছে রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর নেতৃত্বে যে আমরা প্রত্যেক ডিস্ট্রিক্টে 75 কিলোমিটার পদযাত্রা করার জন্য সেটা 9 তারিখ থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টে পদযাত্রা চলতেছে এবং বিভিন্ন ধরনের যেটা আমাদের ডিসিশন দিয়েছে যে আমরা প্রত্যেক জায়গার তিরঙ্গা এবং ঘর ঘরে এবং প্রত্যেক রাতে হাতে প্রত্যেক গাড়ি গাড়ি ফ্ল্যাগ তোলার জন্য তা আহ্বান জানাইছি সেটা প্রত্যেক মানুষই পালন করে এবং আমাদের আজকে আমরা কয়েকটা 9 তারিখের পর থেকে 9 তারিখ আমাদের আমি কাটিগুলার সমষ্টি হিসাবে আমাদের কাটিগুলা কালাইন ব্লক কাটিগুলা ব্লকে 5 কিলোমিটার 5 কিলোমিটার মধ্যে আমার ডিস্ট্রিক্টের প্রত্যেক জায়গায় 5 কিলোমিটার 5 কিলোমিটার যাত্রা চলতেছে সংগঠন সেই পদযাত্রার মধ্যে আমি কয়েকটা জায়গায় অংশগ্রহণ করেছি সেই অংশগ্রহণের চিন্তা মনে খুব ভালো লাগেছে এবং আমরা চাই আর প্রত্যেক মানুষের যেটা এই পদযাত্রা করতেছে এবং বিভিন্ন জায়গাতে আমরা দেখছি বিভিন্ন ক্লাব বিভিন্ন এনজিও বিভিন্ন এসএসজি গ্রুপ বিভিন্ন সার্কুল অফিস বিভিন্ন উকিল বিভিন্ন কোর্ট থেকে বিভিন্ন ধরনের সব জায়গার মানুষ যেটা আশ্বাস করে যে পদযাত্রা করেছে সেই জন্য আমরা প্রত্যেক ভারতের মানুষকে আমরা অভিনন্দন জানাই আর শুভেচ্ছাও জানাই কারণ এই পরিস্থিতির মধ্যে যে গরমের সময় প্রত্যেক মানুষ উৎসাহ হইয়া প্রত্যেক জায়গার পদযাত্রা করেছেন আজকে আমাদের কালাইন কলেজে সকালে আমি পদযাত্রা আমাদের
কলেজের প্রত্যেক ছাত্র এবং মাস্টার এবং টিচার প্রত্যেক নিয়ে এবং লোকাল পঞ্চায়েত প্রত্যেকে নিয়ে আমাদের এখানে পদযাত্রা হয়েছে, বিভিন্ন জায়গায় পদযাত্রা চলেছে। সেই জন্য আমরা ভারতবর্ষ বিভিন্ন সেকুলার দল হিসাবে এবং আমাদের আশা আছে যে আগামী 75 বছর হওয়ার কারণে যে আমরা সরকারের কাছে ওটাও দাবি করি আর যে আমাদের বর্তমান সরকারে এই 75 বছর উপলক্ষে আমাদের বিভিন্ন সমস্যা যেটা আছে আজকে বিভিন্ন জায়গায় যেটা বর্তমানে ভারতবর্ষে একান্ত দেখা দরকার আছে, মূল্যবৃদ্ধি যেটা আমাদের বাড়িতেছে জিএসটির জন্য, সেই জন্য সরকারে একান্ত দেখার জন্য আমার আবেদন রইল। এবং আমাদের দেখুন ভারতবর্ষ যেভাবে সরকারি বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমাদের বরাকবেলি এবং আসামবেলি যেটা ইন্ডাস্ট্রি অনেক কম আছে, সেই জন্য আমাদের আসামের ইন্ডাস্ট্রি। নমস্কার, আমি বিক্রম পাল, আমার বাংলার পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।